সখী, ওই দেখ না আজ বাগানে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। দেখ তো ফুলগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না সখী? সখী, আমার মন বলছে সবগুলো ফুল আমি তুলে নেই। সখী, এই ফুলগুলো তুলে আমি একটা সুন্দর করে মালা গাঁথবো। কিন্তু মালা গেঁথে তুমি পরাবে কার গলায়? তোমার মালা দেওয়ার মতো তো কেউ নেই, কিন্তু তুমি সেই মালা কার গলে পরাবে? যা সখী, তুই যা বলছিস না, মালা কি শুধু অন্য মানুষের জন্যই গাঁথে? মালা কি নিজে পরা যায় না সখী? না সখী, মালা কারো গলা ছাড়া সেই মালা গাঁথা যায় না সখী। মালা গাঁথলে সেই মালার জ্বালাও পেতে হয়। তুই বাজবতী সখী, বল দেখি মালার আবার কেমন জ্বালা সখী, বল না, আমাকে খুলে বল না। সখী, সখী তুই আসলেই বেশি বলিস, তাই না? মালার বড় জ্বালা সখী, বলি যে তোমারে। আচ্ছা, হাই গো মালার বড় জ্বালা সখী, বলি যে তোমারে গো, বলি যে তোমারে। তাই নাকি সখী? হায় বলে দে না ও গো সখী, বলে দে না মোরে। হায় বলে দে না ও গো সখী, বলে দে না মোরে। হাই গো সেই না মালা গেথে আমি পরাবো কাহার গলে, হে গো সখী পরাবো কার গলে।
গো সখী বলো না আমারে হাই গো লজ্জা শরম নাই সখী বলি যে তোমারে গো বলি যে তোমারে সর্বনাশ হয়ে গেছে সখী, সর্বনাশ হয়ে গেছে। সন্ধ্যা গড়িয়ে এলো, চল সখী চল। তাই তো সখী, সন্ধ্যা যে প্রায় ঘনিয়ে এসেছে, শীঘ্রই চল, নইলে যে আবার কোনো বিপদ হতে পারে সখী। আচ্ছা তাই চল সখী। ঠিক আছে সখী, তাই চল। আচ্ছা তাই চলো। কি সুন্দর দেখতে এই শিমুল গাছখানা। আমি এই শিমুল গাছের পাশে বসে একটু বিশ্রাম করে নেই, তারপর আবার হাঁটতে শুরু করব। হ্যাঁ কি সুন্দর বাঁশির সুর, আমার কাছে যে কত মধুর লাগছে। সেই যে বাঁশির সুর, বাঁশি বাজাও বাঁশিওয়ালা, ওই না মধুর সুরে। হাই গো তোমার বাঁশির সুরে আমি ঘরে রইতে নারী গো, ঘরে রইতে নারী। কে তুমি? আর কেনই বা তুমি এমন ভাবে আমাকে দেখছো? এমন কি জিনিস আমার কাছে আছে যার জন্য তুমি এখানে এসেছো? শোনো শোনো মন চূড়া বলি যে তোমারে, শোনো শোনো মন চূড়া বলি যে তোমারে।
পাশে আহাই বাঁশি বাজাই ও গো কন্যা শিমুল গাছের পাশে আচ্ছা হাই গো কেন তুমি ও গো কন্যা আসিলে এইখানে গো আসিলে এইখানে হাই নাইকা গরো নাইকা বাড়ি নাইকা জমিদারি আচ্ছা তারপরে কি হ্যাঁ হাই নাইকা গরো নাইকা বাড়ি নাইকা জমিদারি আচ্ছা বুঝলাম তো বন জঙ্গলে থাকি কন্যা এই তো আমি জানি গো এই তো আমি জানি চাই না ঘর চাই না বাড়ি চাই না জমিদারি সত্যি বলছো সত্যি তো বলছি আমি যে তোমাকে ভালোবাসি হাই গো তোমায় নিয়ে ঘর বাঁধিব এই না পঞ্চঙ্গলে গো এই না পঞ্চঙ্গলে তোমার বাসি সূর্যে বন্ধু কি বা জাদু জানে সত্যি বলছো সত্যি তো বলছি হাই গো তোমার বাসি সুরে আমি আইছি পাগল হইয়া গো আইছি পাগল হইয়া চলে যাবো না চলে যাই না যেও না হাই সত্যি করে দাও না কন্যা তোমার পরিচয় তোমার গিয়া কন্যা কান্দে কেন পরাণ গো কান্দে কেন পরাণ সত্যি বলছো হায় কোথায় থাকো ও গো কন্যা কোথায় তোমার ঘর সবই বলছি কি নাম তোমার মাতা পিতা কি নাম তোমার গো কি নাম তোমার হায় কৈলাসপুরে বাড়ি আমার পিতা এব্রাহান বাছা হাই গো
আমার নামটি সাথী নাগর দিলাম পরিচয় গো দিলাম পরিচয় নিত্য নিত্য আইসো তুমি আমারি বাগানে আই গো তোমার লাগি পাগল হয়ে বসে থাকবো বাগানে বসে থাকবো বাগানে আচ্ছা সাথী, তুমি আমাকে চেনো না, জানো না, কেন তুমি আমার কাছে ছুটে আসলে? আমার মাঝে কিছুই নেই যে যা দিয়ে আমি তোমাকে খুশি করব। আমি তোমার কাছে কিছুই চাই না পরদেশী, আমি শুধু তোমার ওই বাঁশির সুরে পাগল হয়ে তোমার কাছে এসেছি। শোনো, আমি যে তোমার মাঝে হারিয়ে গিয়েছি। সত্যি? হ্যাঁ সত্যি বলছি। না না সাথী, এ তোমার মনের কল্পনা, এ তুমি ভুল কথা বলছো। আমি হলাম সাধারণ একজন দস্যুর ছেলে, আমার নেই কোনো বাড়ি, নেই কোনো স্থান, তাই তুমি আমার কাছে আসলে তোমার যে সব ব্যর্থ হয়ে যাবে। আমার কাছে তুমি আর কখনো এসো না, তুমি তুমি চলে যাও সাথী। না পরদেশী, আমি যে কিছুতেই যাব না। তোমার জন্য যদি মরতে হয় আমি মরবো, কিন্তু তোমাকে ছেড়ে কিছুতেই যাব না। বলো পরদেশী, তুমি আমাকে জানি না সাথী, কি বস্তু আমার কাছে আছে, আর কেনই তুমি আমার জন্য এত পাগল। সাথী, তোমার হৃদয় যে এত কোমল তা আমি আগে বুঝতে পারিনি। এসো সাথী, তুমি আমার কাছে এসো। সর্বনাশ হয়েছে পরদেশী, এখন উপায়? হিরে বেটা, এ লেখতে তোর কে আছে? বাবুজি, ইয়ে মানে আমি সব কিছু বুঝতে পারি। আরে বেটা, তুই এই পথ ছেড়ে শীঘ্র চলে আয়, নইলে তোকে এই পথে মৃত্যু ডেকে আসবে। চল বেটা, তুই আমার করবি চল। না সর্দার, না, আমি পরদেশীকে যে কিছুতেই যেতে দেব না। ওকে ছাড়া যে আমি কিছুতেই বাঁচতে পারবো না, পরদেশীকে ছাড়া। नहीं रे माइती नहीं, तू हमार लेकर आटा ছেড়ে দিয়ে তুই চলে যা। তোর পিতা যদি জানতে পারে
সর্দার, নিও না, আমার পরদেশিকে তুমি নিও না। পরদেশিকে ছাড়া যে আমি কিছুতেই বাঁচতে পারবো না। তুমি চলে যাও সাথী, তুমি চলে যাও। চল বেটা, চল চল বেটা চল। সত্যি যে পরদেশে চলে গেল, আমি যে পরদেশের লাগে যে পাগল হয়ে যাব।